প্রিয় দর্শক, আজকে আমরা এসে অক্টাগন এগ্রো পলাশবাড়ি গাইবান্ধাতে, যেখানে রয়েছে বয়ার, সজাত এবং বিভিন্ন ক্রসব্রিডের ছাগল, প্রচুর ছাগল রয়েছে এখানে যেটা দেখা যায় যে অনেকগুলো বাচ্চা আছে এখানে, তারা বাচ্চা সেল করে থাকে, দুধ ছাড় দেওয়ার পরে ক্রসব্রিডের ছাগল তারা বিক্রি করে থাকে। সো আমি মনে করি অক্টাগন এগ্রো একটা আদর্শ খামার। কেউ নতুন খামার করতে চাইলে এই খামারের ডিজাইন, প্যাটার্ন দেখে নেওয়া উচিত, কিছু তাদের থেকে সিস্টেম শিখে নেওয়া উচিত, কীভাবে ছাগল পালতে হবে, রোগবালা হলে কীভাবে করতে হবে। এবং ওনারা রাজি আছে যে আপনারা যারা নতুন খামার করেন তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য, বা যদি কোনো ছাগলের দরকার হয়, বাচ্চার দরকার, তারা সেল করে থাকে। সো আপনারা ভিজিট করতে পারেন, এখানে আসতে পারেন, প্রয়োজনে বা এখান থেকে ছাগল বা বাচ্চা কিনতেও পারেন। এখান থেকে বাচ্চাও বিক্রি হয়, প্লাস প্রেগনেন্ট ছাগলও চাইলে আপনারা কিনতে পারেন, যেগুলো অলরেডি খুব ভালো জাতের পাঠা দিয়ে এটাকে ব্রিড করানো আছে, যেমন বয়ার এবং সজাত দিয়ে ব্রিড করানো আছে। সো যারা নতুন খামার করবেন এখান থেকে চাইলে আপনারা ছাগল সংগ্রহ করতে পারেন। আমরা এখন কথা বলবো অক্টাগন এগ্রোর কর্ণধার আমাদের মোহাম্মদ আলী বিপুল ভাইয়ের সাথে। আমার এই খামারটা শুরু হয়েছিল 2017 সালের এপ্রিলে। আচ্ছা, মোট কতগুলো ছাগল আপনার এখানে আছে এখন? এই মুহূর্তে আমার এখানে পাঠা, বাচ্চা সবকিছু মিলিয়ে প্রায় 91টা ছাগল আছে। আমি গত কয়েক মাসে বেশ কিছু ছাগল বিক্রি করেছি, যার কারণে এখন একটু কম আছে। আমার কাছে আরো বেশি ছিল, 100+ ছিল। কি কি জাতের ছাগল এই মুহূর্তে আপনার কাছে? এই মুহূর্তে আমার কাছে দুইটা জাত নিয়ে কাজ করতেছি আমি। একটা হচ্ছে সজাত আর একটা হচ্ছে বয়ার। আর আমার এখানে ম্যাক্সিমাম যা ছাগল দেখতেছেন ম্যাক্সিমামই হচ্ছে ক্রস। ফুল ব্লাড বলতে আমার কাছে ওই সজাতের পাঠা আছে, বয়ারের পাঠি আছে, সজাতের পাঠি আছে একটা। এই হচ্ছে আমার কাছে ফুল ব্লাড। আমি চেষ্টা করতেছি আসলে বিভিন্ন ব্রিড নিয়ে দেশে ব্রিডগুলো ডেভেলপ করে, যাতে আমাদের দেশের খামারিরা, ছাগল খামারিরা ভবিষ্যতে তাদের হাতের নাগালে দেশের মধ্যেই ভালো ব্রিডের তাদেরকে যোগান দিতে পারে। আচ্ছা, আপনি সজাত বলতে কি সাদা বাচ্চাগুলো যেগুলো বলতে চাচ্ছেন? সজাত যেটা, এটার শিং হয় না। আমি বাচ্চা একটা দেখাই আপনাকে। এই যে এই ছাগলটা হচ্ছে সজাত ছাগল। এর বাচ্চাটা দেখেন, মাথার শেপটা দেখেন, মাথার শেপটা এরকম যে এর মাথায় শিং হওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, এটা হচ্ছে সজাত। হ্যাঁ, এটা হচ্ছে সজাত। আচ্ছা, আপনার এই খাবারের মূল উদ্দেশ্য কি? মানে মাংস বিক্রি করা নাকি মানে ব্রিডিং খাবার? খামারের আমরা তো আসলে কয়েক ফ্রেন্ড মিলে এটা শুরু করেছি। তো আমাদের খামারের মূল উদ্দেশ্য হচ্ছে মাংসের জন্য জাত উন্নয়ন করা। জাত উন্নয়ন, ব্রিড তো অবশ্যই ডেভেলপ করবে, কিন্তু মূল যেটা সেটা হচ্ছে যে খামারে থেকে আসলে দেশের যেই আমিষের ঘাটতি আছে সেটাকে পূরণ করার জন্য মাংস উৎপাদন করা। এবং আমাদের দেশি ছাগলে যে পরিমাণ মাংস হয় সেই একই এফোর্ট দিয়ে যদি এটার উৎপাদন বাড়ানো যায়। আচ্ছা, আপনি কি যারা নতুন খামারি তারা যদি আপনার কাছে আসে আর কি, তাহলে আপনি কি তাদেরকে কিছু পরামর্শ দিয়ে হেল্প করতে পারেন? অবশ্যই। যারা আসলে আমি আমার এই 3 বছরের লাইফে দেখছি, যারা আসলে প্রপারলি খামার করছে বা খাবার নিয়ে যারা পরিকল্পনা আছে, তার প্রত্যেকটা খামারই একজন আরেকজনকে সহযোগিতা করে। যেমন আপনি আমার কাছে এসছেন, আপনার এই সহযোগিতা, আসলে সহযোগিতার মানসিকতা সবারই আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মতো, আমাদের একটা লিমিটেশন হচ্ছে আমরা ইচ্ছা করলেই সকলের কাছে যেতে পারি না। তো যারা খামার করবে তাদের মধ্যে যদি আসলে কমিউনিকেশন থাকে, তাহলে অনেক ক্ষেত্রে সহযোগিতা আসে। নতুন খামারিরা যদি আপনার কাছ থেকে এই যে সজাত বললেন, বয়ার বললেন, এই বাচ্চা কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন? হ্যাঁ, ডেফিনেটলি বিক্রি তো করবোই। খামার করেছি, জাত ডেভেলপ করব, বিক্রি করব। আচ্ছা, বিক্রি তো এটা তখন দামটা হবে কি সাইজ এবং বয়সের উপর নির্ভর করে, তাই তো? জি, সাইজ, বয়স আসলে সবসময় এগুলো ডিপেন্ড করে। মার্কেটের একটা ব্যাপার আছে, সাপ্লাইয়ের একটা ব্যাপার আছে, ডিমান্ডের একটা ব্যাপার আছে। এমন কিছু ব্রিড আছে বাংলাদেশে যে ব্রিডগুলো আপনি চাইলেই বাংলাদেশে অ্যাভেলেবল পাবেন না, এবং এগুলো ব্রিড ডেভেলপ করার পেছনে অনেক ইনভেস্টমেন্ট আছে খামারি। সেই ব্রিডগুলো যেমন কম্পারেটিভলি একটু দাম বেশি পড়ে, আবার যেগুলো আসলে সহজলভ্য ব্রিড আছে, যেগুলো একটু কম দামেই কম প্রাইস রেঞ্জের মধ্যে খামারি কিনে ডেভেলপ করতে পারে, সেগুলোর প্রাইস একটু কম হয়। এটা ভ্যারি করে জাত, ওজন, তারপর আপনার ওটার জেন্ডার কি হবে, এগুলোর উপরে দাম কিছুটা ভ্যারি করে। আচ্ছা।